আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি চায়ের কেতলি। আজকে আমরা এই কেতলিটা ঠিক করব। তো কেতলিটা প্রথমে আমরা লাইন দিব। সর্বপ্রথম আমরা লাইন দিয়ে নিয়েছি। আমাদের সাইডে একটি ভাল্ব আছে, এই যে ভাল্ব। আমাদের এটা কোনো লাইন পাচ্ছে না, দেখতে পাচ্ছেন কোনো লাইন পাচ্ছে না, কোনো লাইটটি জ্বলছে না। তো আমাদের এই ভিতরে দেখছেন এটা স্পারিং খাইয়া ভিতরে প্লাস্টিকটা গলে গেছে, এই ভিতরে পিনগুলা ভেঙে গেছে। তো আজকে আমরা এই সেটটা চেঞ্জ করব, এই ভিতরে এই গোল এই সেটটা চেঞ্জ করব। তো আমরা নতুন একটা সেট নিয়ে নিয়েছি, এই যে নতুন একটি সেট। এটিকে আজকে চেঞ্জ করে দেখব যে এটি চলে কিনা। যদি এটার পরও না চলে তাহলে আমাদের এই চায়ের কেতলিতে সমস্যা আছে। তো আজকে আমরা এটা চেঞ্জ করব। অনেক সময় আপনাদের এই কর্ডগুলা, এই যে তারগুলাও সমস্যা থাকে, তো আজকে আমরা এটাও দেখব। তো আমরা এটা খুলে নেব। দেখতে পাচ্ছেন তারগুলা খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু আমাদের এটা গলে গেছে, গলে এটা নষ্ট হয়ে গেছে পিনগুলাও। তো আমরা এটা চেঞ্জ করে নেব। নিউট্রাল ফেজ, দুই সাইডে নিউট্রাল ফেজ, আর মাঝখানে থাকবে আর্থিং। মাঝখানে এটা আর্থিং। তো আপনারা আর্থিংটা দিয়ে নেবেন, সেফটির জন্য ভালো। অনেক সময় এই কেতলিগুলা বডি হয়, তো এই জন্য আর্থিংটা দিয়ে নেবেন। এবার আমরা এটাকে সেট করে নেব। এবার আমরা চায়ের কেতলিটা লাগিয়ে দেখব যেটা চলে কিনা। দেখতে পাচ্ছেন দর্শক, এখনো আমাদের লাইটটি জ্বলে নাই। কেতলিটি দেখব খুলে। এবার আমাদের এই কেতলিটি খুলে দেখব। কেতলিটি খোলার কারণে সাধারণ তিনটা নাট খুলবেন, এই তিনটা নাট খুললে বুঝতে পারবেন, দেখতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে শর্ট হয়ে একটা লাইন ছিঁড়ে আছে, এই লাইনটি ছিঁড়ে আছে। আমরা এই লাইটটি, আমরা কয়েলটি চেক করে নেব সর্বপ্রথম, যে কয়েলটি ভালো আছে কিনা। সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে নেব। জি, আমাদের কয়েলটি ভালো আছে। এখন লাইটটি চেক করে নেব। লাইটটি জ্বলছে না, আর একবার দেখবো লাইটটি জ্বলে কিনা, নয়তো লাইটটিকেও চেঞ্জ করব আমরা। জি দর্শক, লাইটটি জ্বলছে। আমাদের সুইচটি ভালো আছে কিনা দেখব।
সুইচটিও ভালো আছে। দর্শক, আমরা এখন লাইনটি এটা জোড়া দেব। আমাদের সব লাইনগুলোই ঠিক আছে, আমাদের ওইটি স্পারিং খাইয়ে এটা মনে হয় বডির সাথে লেগে তারটি আউট হয়ে গেছে, কেটে গেছে। আমরা এটাকেও জোড়া দেব, জোড়া দিয়ে লাইন দিয়ে দেখব। আচ্ছা, আমরা এটিকে জোড়া দিয়ে নিয়েছি, এবার লাইন দিয়ে দেখব। এবার আমরা এটা সিটিং করব। দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই লাইটটি জ্বলছে। আমাদের এই লাইটটি জ্বলছে। আমরা এটাতে পানি গরম দিয়ে দেখব। আমরা এখন এটিতে পানি গরম দিয়ে দেখব। পানি দেওয়া আছে ভিতরে, এই দেখতে পাচ্ছেন লাইন পাইছে। জি, আমাদের এখনই গরম হয়ে গেছে, সাথে সাথে গরম হচ্ছে। আপনারা চাইলে এভাবেই ঠিক করতে পারেন, খুব ইজিলি। ধন্যবাদ, ভালো থাকবেন।